আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, টেলোটেক বিডিতে আপনাকে স্বাগতম। টেলোটেক বিডির সাথে আছে আমি কামরুল হাসান আবির। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে দেখব কিভাবে ইলেকট্রিক সেলাই মেশিন ব্যবহার করতে হয়। তো অবশ্যই আপনাদেরকে একটা কথাই বলবো, যারা ইলেকট্রিক সেলাই মেশিন কিনেছেন বা কেনার ইচ্ছুক আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা অবশ্যই কেনার আগে অবশ্যই ভেবে নেবেন কোন ইলেকট্রিক সেলাই মেশিনগুলো নেওয়া ভালো। অনেকে দেখি আপনার ছোটো ছোটো যে মেশিনগুলো বের হয়েছে, ওই মেশিনগুলো আপনার কেনার ইচ্ছুক থাকেন, তো আমি বলবো ওগুলো না কেনাই ভালো। কারণ ওগুলো ছোটো অবশ্যই ক্যারি করার সুবিধা, তবে ওগুলো কিন্তু এত বেশি ভালো না। 2-1 মাস বা 2-4-6 মাস ব্যবহার করার পর দেখা গেছে ওগুলো সমস্যা দেখা দেয়। তো দেখা গেছে ওগুলোর জন্য এগুলো সমাধান করারও কোনো মিস্ত্রি বা মেকানিক্যাল পাওয়া যায় না। তো আমি বলবো, আপনারা যারা প্রফেশনাল একজন টেলার্স হওয়ার ইচ্ছুক আছেন তারা অবশ্যই বর্তমানে বাজারে যেই চায়নার এবং জাপানের বিভিন্ন ধরনের ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট আছে ওগুলো কেনা ভালো। তার মধ্যে আমার জানা মতে যেগুলো আছে, একটা জুকি এবং আরেকটা কোম্পানি আছে জ্যাক, সেটা চায়নার, আরেকটা আছে জোজি। তো জোজিরে অবশ্য বাংলাদেশে আপনার সিঙ্গারের মাধ্যমে আপনার ইম্পোর্টিং হচ্ছে। তো আপনারা সেগুলোর মধ্যে যে কোনো একটা মেশিন দেখে শুনে নেওয়া উচিত। তো যারা প্রফেশনাল একজন টেলার্স তাদেরকে আমি বলবো আপনারা এই ভালো কোম্পানির যে কোনো একটা সেলাই মেশিন কেনা ভালো। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে ভিডিওগুলো দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন দেখে নেব কীভাবে এই ইলেকট্রিক সেলাই মেশিনগুলো ব্যবহার করতে হয়। ভিউয়ার্স, আমরা সরাসরি চলে আসলাম মেশিনের কাছে। আমরা দেখে নিই, এটা হলো আপনার জ্যাক ব্র্যান্ডের মডেল F4 মেশিন, খুবই ভালো। আমি 1 বছর ইউজ করতেছি, আপনার কোনো প্রবলেম আমি এখনও পাই নাই। একবারে খুব আরামদায়ক মেশিন। আর আমরা অবশ্যই যারা মেশিন কেনার ইচ্ছুক তারা যাতে এই মেশিনগুলো কিনি, একবার খুবই ইজি। আপনার এই যে এখানে আছে, এটা হলো মোটরের অংশ। এটা নিচে কোনো এক্সট্রা কোনো মোটর নেই, এটা এই পাশেই মোটর, মানে অটো সিস্টেম। আগে তো এরকম ছিল না, এই প্রথম। আর সামনের অংশটুকুই প্রায় আগের যে জুকি মেশিন ওগুলোর মতো দেখতে, সেম টু সেম। বাড়তি কিছু অপশান আছে, আপনাদেরকে অবশ্যই আমরা দেখাবো সেগুলো। আর আমরা এখন এই যে এখানে হলো এটা মেশিনের সুইচ, যেটা দিয়ে আমরা অন অফ করি। এটা হলো মূল সুইচ, যেটা দিয়ে আপনার ইলেকট্রিক লাইন লাগানোর পরে এটা অন করলে মেশিন চালু হয়ে যায়। আমরা এখন ইলেকট্রিক লাইন লাগাবো। ইলেকট্রিক লাইন লাগানোর পরে দেখব, আমি অবশ্যই এখানে একটা এক্সট্রা মাল্টিপ্লাগ নিয়ে আসছি। এই যে এই মাল্টিপ্লাগটাতে আমি জয়েন্ট লাইন দিচ্ছি। ইলেকট্রিক লাইন দেওয়ার পরে আমরা দেখব, আপনারা চাইলেও আপনারা নিজেরাও এরকম ইলেকট্রিক লাইন মেশিনের সাথে রাখতে পারেন। এটা আমি এক্সট্রা রাখি নাই, এখানে রাখছি। এখন আমরা এই যে দেখব, এখানে সুইচ দিয়ে মানে অন করে দেখব কিভাবে এটা পাওয়ার আসে। যে অন করে দিলাম, এই যে দেখেন সামনের লাইট এবং পাশে এই যে পাওয়ার ডিসপ্লেতে পাওয়ার আসছে, দেখতেছেন পি, মানে পাওয়ার এখানে আসছে। এটা হলো পাওয়ার ডিসপ্লে এবং স্পিড কন্ট্রোলার, দুইটাই কাজ করে এটাতে। এই যে আর এখানে আপনার এই যে নিডলের পাশে উপরে একটা লাইট আছে, এই আপনার সাইলেন্ট লাইটটা আবার অন করা যায়, অফ করা যায়। তবে এই যে অফ করে দিলাম, আবার চাইলে আপনি অন করতে পারবেন। এখানে আপনার স্পিড, আপনার লাইটেরও আপনার স্লো, হাই পাওয়ার আছে, লো পাওয়ার আছে। এই যে এখানে এখন যেটা দেখাইতেছি আপনার, এটা হলো মেশিনের সামনের অংশটুকু। সামনের অংশটুকু, মেশিনের সামনের অংশটুকু আমরা দেখতেছি। আর এখন যেটা দেখাবো, এটা হলো আপনার মূল মেশিনের, এটা হলো এই ফিড কন্ট্রোলার, মানে মূল ফিড কন্ট্রোলার। এটা মূলত অনেকে আবার গিয়ার বলে। এটা আবার মুভ করা যায়, দেখেন আপনি যখন এদিকে মুভ ঠেলবেন তখন ফিডটা উপরে উঠবে।
এই ধাক্কা দেওয়ার সাথে সাথে ফিট উপরে উঠে, এটা ফাঁয়ের সাহায্যে ধাক্কা দিতে হয়। এই দেখেন আমরা দেখাইতেছি, এটা আমি যখন এই যে ধাক্কা দিলাম তখন ফিট উপরে উঠতেছে, এই যে উপরে উঠতেছে নামতেছে। এটার কাজ হলো এই উপরে উঠানো নামানো, এটা আপনার পায়ের মাধ্যমে, আমরা পায়ের এই যে হাঁটু দিয়ে ধাক্কায় উঠাই। আর এই যে এখন যেটা দেখতেছেন এটা হলো সেলাই কন্ট্রোলার। সেলাই কন্ট্রোলার বলতে সেলাইয়ের যেই আপনার মাপকাঠি, আপনার সেলাইয়ের ফোর বড় করা ছোটো করা, এটা 1 থেকে 5 পর্যন্ত আছে। 1 থেকে 5 পর্যন্ত আপনার এটা যত মানে শূন্যর দিকে নিয়ে আসবেন তত আপনার স্পিড কমবে। আপনি যত উপর দিকে নেবেন, যেমন 2, 3, 4 এরকম দিলে স্পিড বাড়ে। তবে নর্মালি আমরা যেটা কাজ করি এটা 2-এর মধ্যে রাখি, 2 বা 2.100টা আমরা দিয়ে রাখি। এটা আপনার ইচ্ছা মতো করে নিতে পারেন। এটা খুব তেমন কঠিন কিছু না, আপনি চাইলে আপনার নিজে হাত দিয়ে ঘুরিয়ে নিতে পারেন। আমরা অবশ্যই এটার কি কাজ দেখাবো, সেলাই করে দেখাবো। আর এটা হলো পাওয়ার প্লেট। পাওয়ার প্লেটে কিন্তু আপনার আবার স্পিড কন্ট্রোল করি আমরা, এখানে মেশিনের মূল স্পিড কন্ট্রোল করি আমরা এখানেও। এই যে আপনার প্লাস বটনে যখন চাপবেন তখন স্পিড বাড়বে, যে 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 38, 40, এই যে 5, সর্বনিম্ন 5। এই যে হ্যাঁ, এখন আমরা 32 দিলাম, আমরা 24, 23, 22, 20, এই দেখেন 20 দেওয়ার পরে কীরকমভাবে চলে। 20 দিলে এরকম চলবে। এখন 40 করে দিলাম, এই দেখেন 40-এ কীরকম স্পিডে চলে সেটা দেখাবো। দেখছেন অনেক দ্রুত। অবশ্য আমরা সেলাইয়ের মাধ্যমে আপনাদেরকে আবার দেখাবো, এটা সেলাইয়ের মাধ্যমে আমরা এটা সুন্দর করে কীভাবে দেখাবো, অপেক্ষা করুন। এটার আপনার এই প্লাস মাইনাস আপনি করে নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। আবার আপনি চাইলে যারা নতুন তাদের জন্য একবারে খুব ইজি, চাইলে একবারে কমিয়ে নিতে পারেন, একবারে কমিয়ে দিয়ে আবার কাজ করতে পারেন। যারা নতুন তাদের জন্য মনে করেন 5 বা 10 বা 15তে দিয়ে শুরু করতে পারেন, একবারে সুন্দরভাবে আপনি চালাতে পারবেন, কোনো কষ্ট হবে না, কোনো বোরিং নেই। অন্যান্য মেশিন চাইতে এগুলো খুব ইজি। আর এটা দেখতেছেন এটা হলো ব্যাক স্টিচার, এটার নাম হলো ব্যাক স্টিচার। এটা আপনি যখন চাপবেন তখন ব্যাকে আসবে আবার সামনে যাবে, যেটাকে আমরা টাক বা বান বলি। এটা কাজটা হইলো ওইটা আপনার ব্যাক স্টিচ দেওয়া। এটা যখন চাপবো তখন পিছনে আসে, আবার ছেড়ে দিলে সামনের দিকে যাবে, চাপলে পিছনে আসবো, আবার ছেড়ে দিলে সামনের দিকে যায়। এটা খুব একবার হাতের মধ্যেই একবার ইজিভাবে। আগে একসময় আমরা এটা ওই যে নর্মাল মেশিনে সাবি ইউজ করতাম, এখন সাবি ইউজ করা লাগে না, একবার এটা চাপলে পিছনে আসে, আবার ছেড়ে দিলে সামনের দিকে যায়। আর এই যেটা দেখতেছেন এটা হলো টেনশন বলি, বা সুতা কন্ট্রোলিং রাখে। সুতা আপনার যদি লুজ করা লাগে এটা দিয়ে করি, টাইট করা লাগলে এটা দিয়ে করি। আপনার যারা বুঝবেন অবশ্যই কাজ করার সাথে সাথে বুঝবেন। এটা যখন আপনার দেখতেছেন যে উপরে কাটা উঠতেছে তখন এটা আপনার একটু লুজ দিবেন, বা নিচে কাটা উঠতেছে তখন এটা একটু টাইট করবেন। আর সবসময় ববিনের সুতা কন্ট্রোলিং রাখবেন, এটা লাড়াচাড়া করবেন না। আর এই যে মাঝখানে যেটা দেখতেছেন এটা হলো আপনার চেক লিভার। এই চেক লিভারটা আপনার এটা দিয়ে আপনার সুতা যায়, দেখাবো আমরা কিভাবে। এটা হলো ফিন। আর আমরা এখন যেটা দেখাবো সেটা হলো আপনার একটা সাবির মতো, কিন্তু এটা আপনার ফিট কন্ট্রোলার। আপনাদেরকে আগে বলছিলাম যে নিচে একটা গিয়ার আছে, ওটা ফিট কন্ট্রোলিং করি, আবার আমরা এটা দিয়ে ফিট কন্ট্রোলিং করি। যখন আমরা কোনো কাজ মানে এমনি সুতা ববিন সুতা বড় ফেঁচানোর জন্য আমরা ফিটটাকে উঠে রাখি। এই দেখেন উপরে উঠালে এটা উঠবে, নিচে চাপ দিলে নিচে নামবে, আবার যখন উপরে উঠাবো উপর দিকে উঠবে। তো এটার কাজ হলো আপনার আমরা তখনই কাজ করি যখন দেখা যাচ্ছে কাজ বন্ধ রাখছি বা আপনার সুতা ফেঁচাবো, তখন এটারে উঠে রাখি। এটা হলো মেশিনের পিছনের অংশ। পিছনের কোনো আপনার বটন নাই, শুধু এই অন অফের বটনটাই, আর পিছনে কোনো বটন নাই।
একবারে ইজি কাজ। অনেকে আমরা এখন যেটা দেখবো এটা হলো চাকা, মেশিনের পাশের চাকা। আমরা যেরকম নর্মাল মেশিন যেগুলো হাতের মেশিন, ওগুলোতে কিন্তু এক ধরনের চাকা থাকে, এগুলো তো চাকাগুলো আছে। একবার চাইলে ওগুলোর মধ্যে হাতে ইজিভাবে ঘুরতে পারেন। আবার কিছু কিছু জ্যাক মেশিন আছে, আপনার ঝুঁকি মেশিন আছে, ওগুলো হাত ঘুরে না, এগুলো ঘুরে। আপনি যদি কারেন্ট চলে যায় বা বিদ্যুৎ চলে যায়, তখন আপনি চাইলে 2-1টা ফোর এটা হাত দিয়ে ঘুরিয়ে নিয়ে কি কাজ করতে পারবেন। এখন যেটা দেখাবো সেটা হলো আপনার আমাদের যেটা ফায়ার নিয়ন্ত্রণ। এটা কিন্তু এক ধরনের, এটার নাম হলো প্লেট, স্পিড প্লেট, এক ধরনের গাড়ির আপনার এসকেলেটরের মতো। এটা যখন চাপ দিই আমরা, তখন এটা মেশিন চলে। মানে একটু আস্তে চাপ দিলে একটু আস্তে চলে, একটু জোরে চাপ দিলে জোরে চলে। আবার পিছনে দিয়ে চাপ দিলে কি এটা ব্রেক করে। এটা চাপ দিলে চলবে এবং কি পিছনে চাপ দিলে ব্রেক করবে। এটার কাজ দেখাবো আমরা এখন। যখন চাপ দেবে তখন দেখবে মেশিন চলবে, এই যে চলতেছে। আবার যখন পিছনে চাপ দিয়ে ব্রেক হয়, এই যে ব্রেক করছে। এটার কাজ হলো এটাই। এটা খুব ইজি, এত হার্ড না, এটা একবার নরম, হালকা চাপ দিলে চলবে এবং পিছনে চাপ দিলে ব্রেক করবে। এই যে চাপ দিচ্ছি চলতেছে, আবার পিছনে চাপ দিয়ে ব্রেক করে। এটার কাজ হলো এই যে মেশিন মানে চালানো আর কি, চালানোর কন্ট্রোলিংটা এটার দিয়ে। আপনার অবশ্যই এটা খেয়াল রাখবেন। আমি যে মেশিনটা দেখতেছি, এখন আমরা দেখাবো কিভাবে সুতা পেঁচাতে হয়। এই যে আপনার ক্লামের উপরে যে ছিদ্র আছে, প্রথম ছিদ্র দিয়ে আমরা সুতা ঢুকাইলাম। এখন আমরা সুতা পেঁচাবো, কীভাবে ববিনে সুতা পেঁচা হয় সেটা দেখাবো। এই দেখেন, এই যে প্রথমে এটা কিন্তু এক পাশে আপনাদের দেখাইলাম, যেটার উপরে এক পাশে একটা আপনার টেনশন বলি আমরা, সুতা কন্ট্রোলার বলি আর কি, এটাকে সুতা কন্ট্রোল রাখে। এই যে এইভাবে 2-1টা প্যাঁচ দিয়ে এভাবে দিবেন। এভাবে দেওয়ার পরে এই যে এটা ক্লামটাকে চাপ দিবেন। এই যে চাপ দেওয়ার পরে যখন মেশিন চাপ দিবেন তখন এটা চলবে। এই দেখেন, আমি চাপ দেওয়ার সাথে সাথে এটা কিন্তু পেঁচাতেছে। আপনি চাইলে স্পিড বাড়ায় দিয়ে চাপতে পারেন, আবার আপনি চাইলে স্লো করে চাপ দিতে পারেন, সমস্যা নেই। যখন এটা আবার সম্পূর্ণ আপনার এই পুরো ববিন আপনার ভরানো হয়ে যাবে সুতা, তখন কিন্তু এটা অটোমেটিক দেখবেন যে আপনার এই ক্লামটা সরে যাবে। মানে এটা সম্পূর্ণ কি শেষ ভরানো, এই কারণে এই যে দেখছেন এই ক্লামটা কিন্তু সরে গেছে। যখন ফুল আমি সুতা পেঁচাই নিয়েছি, তখন কিন্তু ক্লামটা খুলে এই আপনার সরে গেছে। এটা আবার আপনার ববিনে পেঁচাইতে হবে। ববিনে এই যে দেখেন, ববিনে এভাবে লাগিয়ে, সাধারণত নর্মাল মেশিনের ববিনের মতোই, এই যে নিচে আপনার এখানে এই আগে দেখেন এটা আমরা কীভাবে লাগাইতেছি, সেম ওই মেশিনের সেলাই মেশিনের সিস্টেম। এমনি হাতের যে সেলাই মেশিন ওগুলোর সিস্টেমে কিন্তু একবারে ইজি আপনার সুতা পেঁচাবো, মেশিনের সুতা পেঁচাবো। এই যে প্রথমে এই স্ট্যান্ড দিয়ে ঢুকাইলাম, এবার দ্বিতীয় ছিদ্র দিয়ে সুতা প্রবেশ করাবো। এবার এখানে যে আমরা এই স্ট্যান্ড আছে এটাতেই প্রথম ছিদ্রে ঢুকালাম, পরে দ্বিতীয় ছিদ্র দিয়ে এদিকে নিয়ে আসলাম। প্রথম ছিদ্র দিয়ে কিন্তু এদিকে নিয়ে আসলাম, পরে এ পাশে নিয়ে আসলাম, এই যে পাশে নিয়ে আসলাম। এখন টেনশনের সুতা পেঁচাতেছি। এই সুতা পেঁচানোর পরে ক্লিপ দিয়ে এ করলাম। এবার এখন এই যে আপনার এই যে টেক লিভার, এই টেক লিভারের ভিতরে আমরা এই যে সুতা প্রবেশ করালাম, তারপরে এই যে ক্লিপের মাধ্যমে সুতা পেঁচিয়ে নিচে নিয়ে আসলাম। এখন আপনার এই যে নিডেলের উপরে যে পিনটা আছে, পিনের ছিদ্রটা দিয়ে সুতা প্রবেশ করালাম। এখন এবার সুই দিয়ে বা নিডেল দিয়ে সুতা প্রবেশ করাবো। এই যে সুইয়ের মাঝখানে সুতা প্রবেশ করাইতে হবে। সুতা প্রবেশ করানো শেষ, দেখছেন। এবার এখন আমরা ফিটটা হালকা উঁচু করে একটা প্যাঁচ নিয়ে নেব, মানে নিচে সুতাটা আনার জন্য। সেম আপনার আমরা যেটা হাতের সেলাই মেশিনে যেভাবে আমরা সুতা উঠাই নিচ থেকে, ওভাবে যে আমরা এখন শিলাবো। এই দেখেন, খুব ইজি চলতেছে মেশিন। আপনার পায়ে যত জোরে চাপ দিবেন তত জোরে চলবে, আবার আস্তে করে চাপ দিলে আস্তে চলবে। আবার এখন এখানে যে আপনার পাওয়ার ফ্লেটেও স্পিড চাইলে আপনি বাড়ায় নিতে পারেন। পাওয়ার স্পিডে আমরা এই পাওয়ার ডিসপ্লেতে আগে ছিল 11, এখন 24 করে দিলাম। এই দেখেন বাড়ানোর স্পিড বাড়ার সাথে সাথে কীভাবে চলছে দেখছেন, অনেক জোরে চলছে।
এটা কিন্তু 24 মাত্র। যখন 40-এ দেবো তখন আরও জোরে চলবে। দেখেন সিলাই আমরা তখন 24-এ চালাইলাম, এখন বাড়াবো আবার। 34-এ দেখেন, 34-এ আরও অনেক জোরে চলবে। আপনারা চাইলে আপনার স্পিড বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। নতুন অবস্থা অবশ্য যারা আপনার মেশিন কিনবেন তারা একটু স্লো করে চালাবেন। আর এখন দেখা যাচ্ছে এটা হলো ওই যে আপনাদেরকে যেটা বলছিলাম যে ব্যাগ স্টিচটা আপনার কীভাবে দিতে সেটা দেখাতেছি, একটু খেয়াল করেন যে ব্যাগ স্টিচ দিচ্ছি আমরা। ব্যাগ স্টিচ এই দেখেন ব্যাগ স্টিচ কীরকম দেখছেন আপনার, যেটাকে আমরা টাক বলি বা বান বলি ওইটা আর কি। এই যে ব্যাগ স্টিচ আর হলো এটা, চাপলে আপনার চাপ দিয়ে আপনার ছেড়ে দিলে আপনার এই যে ব্যাগ স্টিচ দেওয়া যায়। দেখেন আমরা আবার দেব, এই যে আবার দিলাম। যে অনেকে আবার এই ব্যাগ স্টিচ দিতে পারে না, এই যেভাবে দিলাম আমি ওইভাবে দিবেন। প্রথমে এক চাপ দিয়ে ছেড়ে দিবেন, দেখবেন যাবে। এই যে আবার এখন দেখাবো যেটা হলো আপনার এই যে মুভার আর কি, যেটা আমরা যে ফিট কন্ট্রোলার বলছিলাম আগে। জি এই দেখছেন এটা আপনার যখন মানে আমরা ধাক্কা দিই পা দিয়ে তখন উঠে, আবার ছেড়ে দিলে পড়ে, ফিট পড়বে। যে আমরা এখন সেলাইগুলো দিচ্ছি কীভাবে দেখেন। এখন আমরা স্পিড বাড়িয়ে দেব, মানে সেলাইয়ের যে আপনার স্টিচটা আপনার মানে একবার ফুল করে দেব, দেখবেন কীরকম হয়। আর যদি সেলাই কোনো ডিস্টার্ব হয় এই যে টেনশন ঘুরাবেন, যদি নিচে কোথাও উপরে কাটা উঠে এটার মাধ্যমে ঠিক করা লাগবে। এখন 2.1 পয়েন্টে সিলাইতেছি আমরা। এখন 2.1 সিলাইগুলো 2.1 সিলাই এরকম। এখন আপনি যদি চাইলে মানে পয়েন্ট বাড়াইতে পারেন। এখন আমরা পয়েন্ট বাড়িয়ে দিয়ে দেখব কীরকম সেলাই হয়। এখন আমরা এই যে 5-এর মধ্যে দিয়ে দিলাম, দেখেন 5-এর মধ্যে দিলে কীরকম সেলাই হয়, স্টিচগুলো কীরকম হয় দেখেন। এখন 5-এর মধ্যে চলতেছে, দেখেন। অনেকে চাইলে আবার এটার সাহায্যে আপনারা কাঁথা সেলাইতে পারেন। অনেকে ঘরে বসে কাঁথা সেলান হাত দিয়ে। আপনি চাইলে এই যে এই স্পিড মানে স্পিডটা বাড়িয়ে দিয়ে আপনারা ফুল করে দিয়ে 5-এর মধ্যে দিয়ে কিন্তু আপনারা কাঁথা সেলাইতে পারেন। এই দেখেন পাশের সেলাইগুলো একবারে ঘন, আর এটা অনেক পাতলা পাতলা, এটা কাঁথা সেলাইয়ের মতো। অবশ্য আমরা এটা কোনো সেলাইয়ের কাজে ব্যবহার করি না। এখন দেখাবো এখানে একটা জিনিস, সেটা হলো আপনি যখন মনে করেন 1 ফোর বা 2 ফোর দেওয়া দরকার জরুরি, অনেক সময় চাপ দিলে জোরে চলে। এই যে দেখেন এখানে যে চাবি দেখতেছেন, এই যে নীল চাবিটা, এটা যখন চাপবেন 1-2টা ফোর হয়। 1 চাপ দিলে 1 ফোর হবে, 2 চাপ দিলে 2 ফোর হবে, এই নীল সুইচটা। এটা অবশ্যই খেয়াল রাখবেন। অনেকে সময় আমরা দেখা গেছে একটা ফোর দিব, কিন্তু মেশিন চাপ দিলে 3 ফোর হচ্ছে বা 4 ফোর হয়ে যায়, তখন এইটা দিয়ে শুধু একটা ফোর দিতে পারবো, 1 ফোর আগাবে। শুধু মেশিন চাপা লাগবে, পায়ে চাপ দেওয়া লাগবে না, শুধু হাত দিয়ে এই সুইচটা চাপ দিলেই আপনার 1 ফোর হবে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর যাদের বুঝতে অসুবিধা হয়েছে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকে এখানে শেষ করছি। আগামী পর্বে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে শেষ। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।